পরেই একেবারে মনে হচ্ছে যেন কাবাবের দোকান দিয়ে দিয়েছি। আজকের ধাঁধাটা হলো কোন মাসে শনিবার নেই? একদম কষা কালো, অনেকক্ষণ ধরে কষিয়েছি। এটা হলো আসলাম বাটার চিকেন, ভিতরে স্টাফিং দেওয়া ছিল। এখন আমার সামনে রয়েছে মশলা কুলচা। এবার বুলগাল হচ্ছে আমাদের, ঠিক আছে, পশ্চিমবঙ্গ মধ্যে প্রথম স্থান অধিকার। এই লেগ পুল করাটা কিন্তু এগুলো উচিত না, মানে পায়ের উপর পুকুর, পা পুকুর। জাস্ট ছিটকে গেলাম। লাস্টে আবার একটা এরকম একটা তাকায়। ভাই এই গানটা না চালালে কি করে হবে, তার কারণ এই গানটা যতবার চালাই ততবার আমার মুড পুরো ফ্রেশ হয়ে যায়। জানি না কপিরাইট খাবো কিনা, আর ক্রাশ হয়ে গেছে সত্যি। আর এই ম্যাডামের যে নামটা রয়েছে না, শ্রেয়া ঘোষাল, এটা আমাদের বাঙালির গর্ব, ঠিক আছে? পুরো ওয়ার্ল্ডে নিয়ে গেছে আমাদের এই বাঙালি একজন মহিলা, যে কিনা পুরো ওয়ার্ল্ড শোনে তার গান। আলাদাই ছেলেদের ক্ষেত্রে অরিজিৎ সিং, আর অরিজিৎ সিং এর পর তো শ্রেয়া ঘোষাল আসবে। ঠিক আছে, এসব বাজে কাজ করা যাবে না। ওকে, সরি, অনেক ফাজলামি মারা হয়ে গেছে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। ইয়েস, আজকে বুলুলাল রান্না করবে মাটন সিঙ্গারা, আর আমি বানাবো হচ্ছে আসলাম বাটার চিকেন। ইয়েস, আসলাম বাটার চিকেন। সাথে থাকবে হচ্ছে গিয়ে সাফরান পোলাও। ইয়েস, সাফরান পোলাও থাকবে, আর থাকবে হচ্ছে গিয়ে মাটন। আজকে হচ্ছে গোলবাড়ির মাটন কষা, আর সাথে থাকবে সিমাই। সিমাইটা থাকবে, যেটা আমি পরের ভিডিওতে একটা জায়গায় গেছিলাম যেখান থেকে নিয়ে এসেছি, সেটা হচ্ছে বেনারসি সিমাই। জাকারিয়া স্ট্রিটে বলেই দিলাম, জাকারিয়া স্ট্রিটের বেনারসি সিমাই নিয়ে এসেছি, সেটা মা বানিয়েছে। আর থাকবে কুলচা। ইয়েস, কুলচা, যেটা কিনা আমি আজকে বানানো দেখাবো। তো এতগুলো আইটেম তোমাদের কাছে নিয়ে এসেছি পুরো একটা ব্লগের মধ্যে। আস্তে আস্তে শান্ত মাথায় ধীরে ধীরে পুরো ব্লগটা দেখো, প্লিজ দেখো। অনেকগুলো রেসিপি আছে, পরপর পরপর পরপর, টুক করে স্কিপ করে চলে যাও না। বাড়তি কথা বললে আবার ইন্ট্রোতে টুকটুক করে দুবার স্কিপ হয়ে যাবে 10 সেকেন্ড। ওকে, তো চলো বন্ধুরা, বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। লেটস স্টার্ট। নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মাটন সিঙ্গারা। তোমরা অনেকেই শুনেছো, মানে রেসিপি তো আমার আগে দেখেছো যে চিকেন সিঙ্গারা, তো মাটন সিঙ্গারাটা আমার চ্যানেলে নেই, তো আজকে আমি সেই রেসিপিটা করে দেখাবো। তো উপকরণগুলো দেখে নাও কি কি লাগছে। প্রথমেই যেটা লাগছে সেটা হচ্ছে আলু, এটা ডুমো ডুমো করে টুকরো টুকরো করে কাটা আছে। আর এখানে লাগছে হচ্ছে মাটন কিমা করে, একদম মিক্সিতে পেস্ট করে রাখা। তোমরা যদি চাও কিমা করেও রাখতে পারো, সেটা সম্পূর্ণ তোমাদের ব্যাপার। আচ্ছা, এখানে লাগছে হচ্ছে ধনের গুঁড়ো, এখানে লাগছে জিরের গুঁড়ো, এখানে লাগছে লঙ্কার গুঁড়ো, আর এখানে লাগছে হলুদ গুঁড়ো, এখানে লাগছে রসুন কুচি, এখানে লাগছে লঙ্কা কুচি, আর এখানে লাগছে নুন, আর এখানে লাগছে হচ্ছে আদা কুচি, আর এখানে তো লাগছে সাদা তেল, আর পেঁয়াজ লাগছে, এখানে চিনি লাগছে, এখানে নিয়েছি আমি গোটা গরম মশলা, এখানে জাস্ট দারচিনিটা লাগবে, বাট আমি প্যাকেটটা তোমাদের সামনেই ছিড়বো। এটা হচ্ছে 5 ফোড়ন, সব কিছু। আর হ্যাঁ, আর এটা হচ্ছে ধনেপাতা, আর এটা হচ্ছে চাট মশলা, আর এইটা হচ্ছে আমি একেবারেই মেখে রেখেছি, সেটা হচ্ছে ময়ম দিয়ে রেখেছি। এটার মধ্যে আছে হচ্ছে ময়দা, তোমরা তোমাদের পরিমাণ মতো নিও। ময়দা আছে, কালো জিরে আছে, একটু নুন আছে, একটু চিনি আছে, একটু সাদা তেল আছে, সব কিছু একই, জাস্ট কালো জিরেটা একটু অ্যাড করে দিও, তাহলেই হয়ে যাবে। কি রে, কি করছিস? ভাই অনলাইনে একটা ট্রেডিং প্ল্যাটফর্ম খুঁজছি যেখান থেকে পয়সা ইনকাম করবে। তুই বিনমো ইউজ কর। বিনমো? সেটা আবার কি? হ্যালো গাইস, আমি আজকে তোমাদেরকে একটা ইন্টারেস্টিং ট্রেডিং প্ল্যাটফর্মের সম্পর্কে বলবো, যেটার নাম হলো বিনমো। এই অ্যাপ্লিকেশনটি গুগল প্লে স্টোর এবং অ্যাপেল প্লে স্টোর দু জায়গাতেই অ্যাভেলেবেল আছে। এখানে তোমরা আলাদা আলাদা অ্যাসেটস এর উপর ট্রেডিং করতে পারবে, যেমন গুগল, অ্যাপেল গোল্ড, ইউরো স্ল্যাশ ইউএসডি ইত্যাদি দ্বারা ট্রেড করা যায়। এখানে তোমাদের 90% প্রফিট হয়। এই প্ল্যাটফর্মে তোমাদেরকে অ্যাসেটস ভ্যালু ফরকাস্ট করতে হয়, যা সময়ের সাথে বৃদ্ধি অথবা হ্রাস পায়। দেখো, আমার অভিজ্ঞতা দেখে মনে হচ্ছে যে অ্যাসেটস ভ্যালুটা এখন উপরের দিকে
কেটে যাবে, তাই আমি 700 টাকা ফোরকাস্ট ওপরের দিকে করলাম। একটু ওয়েট করে যাও। ইয়েস, আমার ফোরকাস্ট একদম সঠিক। এই উপার্জিত অর্থ তোমরা ব্যাংক অথবা পেটিএম এর মাধ্যমে মাত্র 24 ঘন্টার মধ্যে উইথড্র করে নিতে পারবে। এখানে মিনিমাম ডিপোজিট হলো 350। যদি আমার এই প্রোমো কোডটা তোমরা ব্যবহার করো তাহলে তোমাদের ডিপোজিট মানি পুরো ডবল হয়ে যাবে, অর্থাৎ 400 ডিপোজিট করলে হয়ে যাবে 800। ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যদি তোমরা ডাউনলোড করো তাহলে পেয়ে যাবে 65,000 ট্রেডিং প্র্যাকটিস করার জন্য এবং নতুন স্ট্র্যাটেজি শেখার জন্য। সাবধানতার সাথে অবশ্যই ট্রেড করুন। তবে দেরি কেন বন্ধুরা, ডেসক্রিপশনে লিংক দেওয়া আছে, এখনই যাও আর ডাউনলোড করে নাও। আই অ্যাম বিনোমিস্ট, আর ইউ? এই কটাই। এবার আমি রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। ও হ্যাঁ, আর লাগছে, এটা আমি দেখাতে পারলাম না কারণ জায়গা নেই, এটা হচ্ছে তেজপাতা। এটা আমি ওখান থেকে নিয়ে নিচ্ছি, বাট ঠিক আছে, এখন তো আমি রান্নাটা করবো, তারপরে আমি নিয়ে নিই। প্রথমে আমি গ্যাসটাকে ধরিয়ে নেব। এবার আমাদের কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব প্রথমে সাদা তেলটা। ব্যাস, দুটো তেজপাতা, তোমরা তোমাদের মতো দিও, কারণ তেজপাতা তো আর স্বাদ মাত কিছু আসে না, জাস্ট সৌন্দর্যের জন্য। তো আমি দিলাম, টুকরো টুকরো হয়ে গেলে জানি, দুটো দিই। এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে গোটা গরম মশলা। এটা আমি খুলে গ্যাসটা আসতে দিই। একটা দারচিনি দিয়ে দেবো, ব্যাস। আর এর মধ্যে যেটা যাবে সেটা হচ্ছে 5 ফোড়ন, এটাকে আমি দেবো, ব্যাস। ফোড়ন ডান হয়ে গেছে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো, কারণ আলুটা যেহেতু একটু সিদ্ধ হতে টাইম নেয় না, যাই হোক ছোট করে কেটেছি, বাট তাও দিয়ে দিই। ও হ্যাঁ, আর আমি নুনটা দেবো যাতে একটু তাড়াতাড়ি ভাজা ভাজাটা হয়ে যায়। দিলাম, জানি না, দিয়ে দিই। তো এটা একটু ভাজা ভাজা হোক, তারপরে আলুটা আমার হালকা হালকা ভাজা হয়ে গেছে, হালকা। এবার আমি এর মধ্যে যেটা দেব, পেঁয়াজ কুচিটা দিয়ে দিই আমি। লাগবে, আচ্ছা। এর মধ্যে আমি যেটা দেব আদা কুচিটা দেবো। এবার তোমরা তোমাদের মতো আদার ফ্লেভারটা বাড়িয়েও নিতে পারো, যে একটু বেশি খেতে পছন্দ করো, যে একটু হালকা খেতে পছন্দ করো। এবার আমি এর মধ্যে দেবো রসুন কুচিটা, গুঁড়ো মশলাটা আমি এখন দিচ্ছি না, আমি একটু পরে দিচ্ছি। পেঁয়াজটা যেহেতু ছোট ছোট দেওয়া হলো, তো একটু কষুক, তারপর আমি গুঁড়ো মশলাগুলো দেবো। তো এখন আমি লঙ্কা কুচিটা দিয়ে দেবো। এবার আমি এর মধ্যে যেটা দেবো সেটা হচ্ছে মটন কিমাটা। এই যে মটন কিমা করে রাখা, আমি মিক্সিতে পেস্ট করে রেখেছি, তোমরা যদি চাও কিমা করেও রাখতে পারো। দিয়ে দিলাম আমি এটা পুরোটা। তো আচ্ছা, এবার আমি এর মধ্যে সব ধরনের গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেমন এর মধ্যে আমি সবার প্রথমে দেবো হলুদ গুঁড়োটা, এর মধ্যে আমি দেবো লঙ্কার গুঁড়োটা, এর মধ্যে আমি দেবো জিরের গুঁড়োটা, এর মধ্যে আমি দেব ধনের গুঁড়োটা, কি আছে না, চিনিটা কষানোর সময় না দিয়ে দিই একবার, যত শর্টকাটে করা যায়। দিয়ে দিলাম। আর ধনে পাতাটা এখন দেবো না, নামানোর সময় দেবো, তাহলে ফ্লেভারটা থেকে যাবে। তেল বেরিয়ে গেছে, তোমরা দেখে নাও, যেহেতু একটু চর্বি ছিল। আচ্ছা, এবার আমি এর মধ্যে যেটা দেব মেন ইনগ্রিডিয়েন্ট, সেটা হচ্ছে চাট মশলা দিয়ে দেবো। এটা এবার আমি এটাকে নামাবো না। আচ্ছা, এর মধ্যে আমি যেটা দেবো
সেটা হচ্ছে ধনেপাতা। ধনেপাতাটা দিয়ে দেবো। পুর ডান, একদম শেষ। এবার জাস্ট হিলি করার পালা, মানে গড়ার। বড় বড় লাগবে না, কিন্তু হবে যতটা সম্ভব পারো। তোমরা মাছ বরাবরটা কেটে নেবে, দিয়ে নেবো। পুরটাকে দিয়ে নিয়েছি। এবার আমি একটু জল নিয়ে ঠিক এইটা দেখতে পাচ্ছ, এটার সাথে এইভাবে জাস্ট মুড়ে দেবো। তো সিঙ্গারা ডান, এই যে। তো চলো এবার আমি এগুলোকে ভেজে নিই। দুটো করে আমি ভাজবো প্রথমে। তো এবার আমার সিঙ্গারাটা তো ভাজা কমপ্লিট। দেখে নাও তোমরা ঠিক এরকম ভাবে ভাজবে, কারণ বেশি কিন্তু ব্রাউনিশ করবে না, বাজে লাগবে দেখতে, আর খেতেও ভীষণ পুরো পোড়া পোড়া লাগবে। তো এটাকে আমি তুলে নেবো। আর প্লেটের মধ্যে আমি টিস্যু পেপার পাতা আছে, যেটুকুনি তেল যাবে সোপ হয়ে যাবে। এবার আমি বাকি সিঙ্গারাগুলো ভেজে নেবো। দাঁড়াও, ভিডিওটা দেখছো ঠিক আছে, এবার একটুখানি আমি ধাঁধার সেকশনটা জানতে হবে না, যেটা কিনা নাম হয়ে গেছে গোলডুর গুগলি। আগের দিনের গোলডুর গুগলি ছিল 3 অক্ষরের নাম আমার মেরাতা মাখে, প্রথম অক্ষর বাদ দিলে গাছে ফলে থাকে, শেষের অক্ষর বাদ দিলে হাঁটার পথ থাকে। এই প্রশ্নটার উত্তর হচ্ছে আলতা। একদম ঠিক। যারা যারা আলতা লিখেছো কমেন্ট বক্সে মিনিমাম 75 to 80% মানুষে লিখেছো যে আলতা। ইয়েস, সঠিক উত্তর হচ্ছে আলতা। পড়ছি যাদের যাদের নাম নিয়েছো, এই মাস থেকে কিন্তু একেবারে গিফট সেকশন চালু হয়ে গেছে। ইয়েস, গিফট সেকশন চালু হয়ে গেছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তাই উত্তর দিতে থাকো, কমেন্টস করতে থাকো। বলা তো যায় না যে বান্টির সেই ছোট্ট একটা সামান্য উপহার হয়তো তোমার ঘরেও চলে যেতে পারে। তো চলো দেখে নি যে আজকের গোলডুর গুগলিটা কি। আজকের ধাঁধাটা হলো কোন মাসে শনিবার নেই? ইয়েস, ঠিকই শুনেছো। একটু ভেবে বলো কোন মাসে শনিবার নেই। উত্তরটা নিচে কমেন্টস করে জানাও। আর নতুন নতুন ধাঁধা অবশ্যই নিচে কমেন্ট বক্সে সাজেস্ট করতে থাকো। আর এটার উত্তরটা কিন্তু পারতেই হবে, কোন মাসে শনিবার নেই। এখন আমরা যে ভিডিওটার কমেন্টস করবো সেটা হচ্ছে 1000 টাকার চ্যালেঞ্জ সাইকেলে করে, যে ভিডিওটা এখন বর্তমানে 1.5 লক্ষ ভিউ হয়ে গেছে। এবং সেই ভিডিওটাতে যে ধাঁধাটা ছিল সেটার উত্তরটা আমি বলেই দিলাম, আলতা। এই আলতা উত্তরটা সবচেয়ে বেশি যার কমেন্টসে লাইকটা বেশি পড়েছে তার নাম হচ্ছে মিস্টার FF গেমিং, যিনি লিখেছে আলতা দাড়ি। ভিডিওটা দারুণ লাগলো, এই গরমে জীবন ঠান্ডা আর লস্যিটা দারুণ লাগলো, দুপুরের পোলাও ও মটন কষা আর রাতের মিক্সড ফ্রাইড রাইস ও চিলি চিকেন ভিডিওটা জমে গেল। থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, নেক্সট হচ্ছে সুস্মিতা সাহা, এর পড়েছে 23টা লাইক, যিনি লিখেছে ডিস্ট্রিবিউশন অফ ফুড টু নিডি অ্যান্ড ডগস ইজ রিয়েলি অ্যাপ্রিসিয়েবল। থ্যাংক ইউ সো মাচ। কৌশিক খাতুয়া, যিনি লিখেছে নিরীহ প্রাণীদের তোমার খাওয়ানোটা মন কাড়লো, এখানে 29টা লাইক পড়েছে। বাবা, ও দাঁড়াও, ফার্স্ট তো চেঞ্জ হয়ে গেছে। ফার্স্ট হয়েছে এই ভিডিওতে কৌশিক খাতুয়া, যার কমেন্টসে 29 লাইক পড়েছে, 29টা লাইক পড়েছে। কৌশিক খাটুয়া, বাহ। ওকে, তুমি কিন্তু আপাতত মনে হচ্ছে এই ভিডিওতে তুমি ফার্স্ট হয়েছো। আচ্ছা, নেক্সট হচ্ছে ইটিং ইনস্টিটিউট, আজকে আমি ভিডিওতে পুঁই পোস্ত আর মুরগির ঝোল দিয়ে ভাত খেলাম, তারপরে আপনার ভিডিওটা দেখছি, জাস্ট ওয়াও। আচ্ছা, থ্যাংক ইউ সো মাচ। নেক্সট হচ্ছে অনন্যা বর্মন, দারুণ হয়েছে দাদা ভিডিওটা। তারপর হচ্ছে স্মার্ট গ্যাজেট স্টোর, শুভ সন্ধ্যা, খুব ভালো লাগলো তোমার ভিডিওটা দেখে, আরো ভালো লাগলো নিজে একা না খেয়ে খাবার শেয়ার করা দেখে, ভালো থেকো। আজকের উত্তর হলো আলতা। আচ্ছা, আমি না একটু পাখাটা চালিয়েছি, পাখাটা না চালিয়ে একদমই থাকা যাচ্ছে না, প্রচন্ড পরিমাণে গরম পড়ে গেছে। আচ্ছা, নেক্সট হচ্ছে এজে গেমিং, বিগ ফ্যান দাদা, খুব ভালো হয়েছে। অঙ্কিতা চৌধুরী, খুব ভালো লাগে তোমার ভিডিওটা, এইভাবে এগিয়ে যাও, পাশে আছি, লটস অফ লাভ দাদা। আজকের উত্তরটা হবে আলতা, একদম ঠিক। নেক্সট হচ্ছে সায়ন জানা, দাদা তোমার ব্লগটা দারুণ লাগলো, ফার্স্টের ডায়লগটা দারুণ ছিল, তুমি আরো এগিয়ে যাও, জীবনে অনেক অনেক উন্নতি করো। থ্যাংক ইউ সো মাচ। নেক্সট হচ্ছে HD দ্য বস, আফটার 8 মিনিট ক্লিপস আই ওয়াচ সাবস্ক্রাইব ইউ, ভালো থাক ভাই তুই।
থ্যাংক ইউ সো মাচ, থ্যাংক ইউ সো মাচ। প্লিজ যারা যারা এখনো ভিডিওটা দেখছো, যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ। তারপর হচ্ছে সৌভিক ব্লগস, ভিডিওটা খুব ভালো লাগলো দাদা। রাজকুমার সাহা, দাদা আজকের ধাঁধার উত্তরটা আলতা, একদম ঠিক। তারপর হচ্ছে মম অ্যাট হোম, বান্টি তুমি খুব সরল অ্যান্ড ভালো মনের ছেলে। বেশিরভাগ লোকজনই কিন্তু কন্টেন্টের জন্য লোককে দেখায়, গরিব বা কখনো স্ট্রিট ডগসদের খাওয়ানো, কিন্তু তোমার ভিডিও দেখে জেনুইন মনে হলো। এরকমই থেকো আর অনেক উন্নতি করো। দেখো আমি যদি দেখানোরই হতো তাহলে পুরোটাই দেখাতাম, যে ডিস্ট্রিবিউট করেছি। সবসময় সব কিছু দেখানোর জন্য নয়, কিছু কিছু কাজ তো, এই যে ক্যামেরাটা যে রোল সাউন্ড অ্যাকশন, তারপর শুরু হলো, তারপর আবার কাট, তারপরেও তো একটা জীবন আছে, তারপরেও তো একটা ভালো লাগা আছে মানুষের, এটাই আর কিছু। থ্যাংক ইউ সো মাচ, তোমরা যে এত ভাবে সাপোর্ট করছো পান্টিয়ার বন্ধুকে, আমাদের গোটা বং ফাটাফাটি টিমকে, তোমাদের অনেক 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 ধন্যবাদ। কি বলবো, অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। তারপর হচ্ছে সঞ্জু নস্কর, আলতা হবে লাভ, তোমার ভিডিও দেখতাম না বাট এখন থেকে দেখব। সঞ্জু নস্কর, ওকে দেখো যদি ভালো লাগে। অরিজিৎ দাস, দাদা ভিডিওটা খুব খুব ভালো লাগলো, আর আজকের উত্তরটা হলো আলতা। অলিভিয়া ব্যানার্জি, আলতা ভিডিওটা খুব ভালো লাগলো, খাবারের সিলেকশনটা জাস্ট ছিটকে যাওয়ার মতো, এইভাবেই চালিয়ে যাও আন্টি দাদা। আর হ্যাঁ, গোল্ডুর গুগলির পিছনের গল্পটা একদিন বলো বিস্তারিত। এই গোল্ডুর গুগলির ব্যাপারটা অবশ্যই ডেফিনেটলি হয়, জানাবো তো অবশ্যই তোমাদের। নেক্সট হচ্ছে পিবি লিরিক্স, দাদা প্রথমবার তোমার ভিডিও দেখলাম, দেখেই সাবস্ক্রাইব করে দিলাম, থ্যাংক ইউ সো মাচ। নেক্সট হচ্ছে মিউজিক ওয়ার্ল্ড, দাদা অ্যান্সারটা হবে আলতা। তারপর হচ্ছে অঙ্কিতা বিশ্বাস, ওইটার কচুরি আবার খাবো, আচ্ছা অজিতের কচুরি আবার খাবো বিরিয়ানি, অ্যান্ড পারবে রেস্টুরেন্টের বিরিয়ানি জাস্ট আলাদাই। একদিন ব্লগ করো নিউ ব্যারাকপুরে আসবো, হ্যাঁ নিউ ব্যারাকপুরে একদিন আসবো, ওকে। তারপর হচ্ছে অদিতি রয়, ভিডিও দেখার আগেই লাইক দিয়ে দিয়েছি, খুব ভালো লাগে দাদা, তোমাদের ভাই বোনকে লটস অফ লাভ ফ্রম বাংলাদেশ, থ্যাংক ইউ সো মাচ। অনেকগুলো কমেন্টস করে ফেলেছি, অনেক বকবক হয়ে গেছে, এবার একটু চলো না। এতক্ষণ আমি কমেন্ট পড়লাম, এবার আমি তোমাদেরকে একটা রেসিপি শেখাবো। আসলে একটা রেসিপি না, আমি তোমাদের টোটাল দুটো রেসিপি শেখাবো। একটা হচ্ছে আসলাম বাটার চিকেন, আর একটা হচ্ছে মশলা কুলচা। তো আর সময় নষ্ট করবো না, পুরুলাল একটু আগে রান্না শেখালো, তোমরা দেখলে। চিকেন সিঙ্গারা তোমরা অনেক খেয়েছো, আমার চ্যানেলেও বানানো দেখেছো, তবে মাটন সিঙ্গারা এই প্রথমবার আমার চ্যানেলে বানানো হলো। প্লিজ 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 বানাও, আর আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে ছবি তুলে ট্যাগ করে দেখাতে পারো যে দাদা আমি মাটন সিঙ্গারা বানিয়েছি, ওকে। তো এখন আমরা যেটা বানাবো সেটা হচ্ছে আসলাম বাটার চিকেন। আসলাম বাটার চিকেনটা বানানোর জন্য আমি কি করেছি, চিকেনটাকে ম্যারিনেট করে রেখেছি। এই চিকেনটার মধ্যে কিন্তু পেঁয়াজ নেই, আদা আছে, রসুন আছে পেস্ট, টক দই রয়েছে, লঙ্কার গুঁড়ো রয়েছে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সর্ষের তেল, আর কাজু বাটা রয়েছে, পোস্ত বাটা রয়েছে, চারমগজ বাটা রয়েছে, এগুলো দিয়ে ম্যারিনেট করা রয়েছে। আর একটু তন্দুরি মশলা ছিল, আর লেবুর রসও ছিল। তো এগুলো দিয়ে তোমরা ঠিক চিকেনটাকে ম্যারিনেট করে নেবে, আর চিকেনগুলো না একটু বড় বড় কাটবে এই সাইজে। বানানোর মিনিমাম 2 থেকে 3 ঘন্টা আগে তোমরা ম্যারিনেট করে রেখে দেবে, না হলে কিন্তু চিকেনের মধ্যে পুরো প্রপার মশলাটা ঢুকবে না। তো এই সাইজের শিক তোমরা বাজারে কিনতে পেয়ে যাবে। তো এই শিকগুলোকে দিয়ে জাস্ট এরমভাবে ঠিক চিকেনগুলোকে আস্তে আস্তে শিকের মধ্যে ভরে নিতে হবে, সুন্দরভাবে তন্দুরির মতন করে পুড়িয়ে তৈরি হয়ে যাবে আসলাম বাটার চিকেন। এই যে সিম্পল বাড়ির রুটি ছাকনি, যেটা হয় বাড়ির রুটি ছাকনি। এতক্ষণ ধরে আমরা যে শিকগুলোকে এরমভাবে গাঁথলাম,
সেটাকে জাস্ট এরকম আস্তে আস্তে পুরো চিকেন তন্দুরির মতন করে বানিয়ে নিতে হবে চিকেনগুলোকে। দেখতেই পাচ্ছ একেবারে ঘরের অবস্থা পুরো ধোয়া ধোয়া হয়ে গেছে, ঘরেই একেবারে মনে হচ্ছে যেন কাবাবের দোকান দিয়ে দিয়েছি। চিকেনগুলো একেবারে তৈরি হয়ে গেছে, তন্দুরি হয়ে গেছে, গ্যাসে পুড়িয়েছি তো। এটা যখন তোমরা কয়লার আগুনে বা অন্য জায়গায় পোড়াবে সেটার আবার কালারটা আলাদা রকম আসবে, আর গ্যাসে ঠিক এরকম একটা কালার এসেছে তন্দুরির। বাহ, বেশ সুন্দর। যেহেতু আসলাম বাটার চিকেন, তো এই শিটটা এখনো বাকি আছে, এই শিটটা আমি লাস্টে বানাবো। এতটা বাটার, এই যে সুন্দরভাবে গলিয়ে নিতে হবে বাটারটা, আর একদম স্লো আস্তে করে দিয়ে বাড়াবে। আর একটু বাটার দিই। স্টিলের বোল মতন নিলাম, হাত দিয়ে ছাড়াতে যাবে না, সুন্দরভাবে। ফ্রেশ ক্রিম গেল, আর যাবে এই যে বাটার যেটা আমি গলালাম, সে বাটারটা গেল, আর যাবে সিম্পল চাট মশলা। আসলাম বাটার চিকেন, এটা পুরো বাটারে না পুরো জমে যাবে। তো তৈরি হয়ে গেল আমাদের আসলাম বাটার চিকেন। তোমরা ঘরে বানাও, এটা পরোটার সাথে ভালো লাগবে, রাইসের সাথে ভালো লাগবে, যে যে রাইস খেতে ভালো লাগবে, যে রাইস খেতে ভালোবাসো তারও ভালো লাগবে। তো এই আসলাম বাটার চিকেনটা প্লিজ সবাই ঘরে বানাও, আর আমাকে জানিও যে তোমাদের কেমন লাগলো খেয়ে। এতক্ষণ তোমরা দেখলে আসলাম বাটার চিকেন। এবার আমি যেটা বানাবো সেটা হচ্ছে মশলা কুলচা। তো মশলা কুলচা বানানোর জন্য ময়দা মেখে রেখেছি। এই ময়দাটার মধ্যে বেকিং পাউডার রয়েছে, বেকিং সোডা রয়েছে, একটু নুন রয়েছে, একটু মিষ্টি রয়েছে, একটু টক দই রয়েছে, আর একটু দুধ রয়েছে। তোমরা যদি চাও ইস্ট ব্যবহার করতে তাহলে ইস্ট ব্যবহার করতে পারো, কুলচা বা নানের ক্ষেত্রে ইস্টটা ব্যবহার করা যেতেই পারে, তাহলে একটু বেশ ভালো ফোলে। তো আর যদি ইস্ট কেউ না ব্যবহার করতে পারো তাহলে বেকিং পাউডার আর বেকিং সোডা একসাথে ব্যবহার করবে, তাহলেও বেশ ভালোই হয়। তো আমাদের তো ময়দা রেডি আছে, দুটো তৈরি করেও রেখেছি মশলা কুলচা। আর এটা হচ্ছে পানির স্টাফ, মানে এর মধ্যে আলু রয়েছে, পনির রয়েছে, ধনেপাতা রয়েছে, একটু আদা কুচি রয়েছে, নুন মিষ্টি আর গাজর। এটা দিয়ে একটা স্টাফিং মতন বানানো হয়েছে। এই সাইজের একটা গোলা কেটে নিতে হবে, এইভাবে একটা পকেট মতন বানিয়ে, এই যে পুরটা ছিল, পুরটা ঠিক এই পকেটে দিয়ে এরকম ভাবে মুড়ে নিতে হবে। সুন্দর বল তৈরি হয়ে গেল, কুলচা, মশলা কুলচার একটা বল। তারপরে ঠিক এরম ভাবে প্রথমে দিতে হবে কালো জিরে, তারপর দিতে হবে সাদা তিল, লাস্টে একটু ধনেপাতা। এই হচ্ছে মশলা কুলচার একটা ডো। এবার এটাকে আমরা কুলচার মতন করে শেপ দিয়ে বানাবো। খুব সোজা রেসিপি, ঘরে চট করে বানিয়ে ফেলতে পারবে। এটাকে আমরা এবার উল্টো করে দেবো, উল্টো করে দিয়ে এটাকে সুন্দরভাবে তোমাদের ইচ্ছে মতন
যেমন শেপ পছন্দ তেমন একটা শেপ দেবে। হলো লাস্টে একটু জল হাত দিলে একটা জাস্ট নর্মাল ধোসা চাটু নেবে, ধোসা চাটু ঠিক এরকম ভাবে যে দিকটা আমরা ভেজালাম সেদিকটা থাকবে চাটুর একদম তলায়। এবার একটু ঢেকে দিতে হবে। 2 থেকে 3 মিনিট পর আমরা আবার ঢাকাটা তুলে আবার অন্যরকম একটা খেলা দেখাচ্ছি। 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। বেশ গরম হয়েছে, দেখতেই পাচ্ছ একটু ফুলেছে। এইবার আমরা কি করব, এরম ভাবে সরে গেল তাই তো, মানে এবার যখন আমরা এটাকে পাল্টাবো তখন এটা পড়ে যেতে পারে। তো আমি কি করব, এরম একটা চাটু নেব, এই মানে এরম একটা ছাঁকনিটা নিয়ে আস্তে করে এই ব্রেডের ওপর দিকটা যেন কোনোভাবে রেড না হয়ে যায়, তাহলে কিন্তু পুড়ে যাবে। আস্তে আস্তে ওপর থেকে এরমভাবে ঘোরাতে হবে। আচ্ছা আমি একটু দেখিয়ে দিই, মশলা কুলচা কিন্তু একেবারে ফুলে পুরো রেডি। যে বাটারটা আমরা গলিয়েছিলাম একটু বাটার ব্রাশ করে দেবো ওপর থেকে। বাটার ব্রাশ করার জন্য রুটিটা একটু নরমও থাকবে আর একটা মশলা কুলচা একটা ফিলও দেবে। তো জানিও তোমাদের মশলা কুলচার রেসিপিটা কেমন লাগলো। বেশ গরম গরম, পুরো পারফেক্ট মশলা কুলচা পুরো ঘরে তৈরি হয়ে গেল। অ্যাকশন দিতে গিয়ে আমার টিপ খুলে গেছিল। ওকে, নমস্কার বন্ধুরা, আমি বান্টি আর তোমাদের ফেভারিট বুলুলাল মিলে চলে এসেছি। কতদিন পর? 1.5 মাস পর আবার একসাথে টেবিলে কবজি ডুবিয়ে খাওয়া হবে, তাই তো? তো বুলুলাল এতদিন ছিল হচ্ছে মাসির বাড়িতে, আর তোমরা অনেকেই লিখেছো কমেন্ট বক্সে যে বুলুলাল কোথায়, তাই তো? মিস ইউ বুলুলাল। আমি তো সব কমেন্ট করেছিলাম। হ্যাঁ, বুলুলাল কিন্তু মাসির বাড়ি থেকে ভিডিওগুলো কি দেখেছিস? হ্যাঁ, মাসির মেয়ের মোবাইলে দেখেছি, মানে দিদির মোবাইলে দেখেছি। বাহ, ওকে। তো আজকে আমাদের টেবিলে অনেকগুলো আইটেম নিয়ে এসেছি তোমাদের সামনে। বুলুলাল স্পেশালি বানিয়েছে, এই যে এটাতে আবার অর্ধেক শুয়ে আছে অর্ধেক আবার বসে আছে, মাটন সিঙ্গাড়া। এটা বুলুলাল স্পেশাল বানিয়েছে আমার জন্য, মাটন সিঙ্গাড়া। ওকে, আর আমি বানিয়েছি হচ্ছে মশলা কুলচা। এই সাইজে কুলচাগুলো একটু ঠান্ডা হয়ে গেলে না আর খাওয়া যাবে না, বেশ একটু গরম গরম আছে মশলা কুলচা। এটা হলো আসলাম বাটার চিকেন, দেখতেই পাচ্ছ একেবারে বাটার ভরা রয়েছে। এটা বুলুলাল তোর জন্য স্পেশাল বানিয়েছি, আসলাম বাটার চিকেন। আর এদিকে আসো সাফরান পোলাও বা জাফরান পোলাও, এটাও বানিয়েছি। এর সাথে যেটা খাবো সেটা হচ্ছে একেবারে গোলবাড়ির কষা মাংস, একদম কষা কালো, অনেকক্ষণ ধরে কষিয়েছি। আর তেলটা দেখেছিস পুরো একেবারে মাটনের তেলটা, দেখো মাটনের তেলটা তো পুরো পারফেক্ট ভাবে বেরিয়েছে। এখনই যাদের যাদের লোভ লাগছে অবশ্যই নিচে কমেন্টস করে জানিও। সাথে রয়েছে বেনারসি সিমাই, এটা আমি জাকারিয়া স্ট্রিট থেকে নিয়ে এসেছি। আর গ্রিন স্যালাড তো রয়েছে। এই সব কটা আইটেম আজকে আমি আর বুলুলাল মিলে খাবো। আজকে আমরা খেতে খেতে গল্প করব। প্রথমে আমরা খাবো মশলা কুলচা, তোর জন্য একটা কুলচা। আর মশলা কুলচার সাথে, আচ্ছা আমরা প্রথমে মশলা কুলচা না, আগে আমরা মাটন সিঙ্গাড়া ট্রাই করব। ফার্স্টে নিয়ে আসি মাটন সিঙ্গাড়া। এটা বুলুলাল বানিয়েছে, দেখো এক্সপ্রেশন। আচ্ছা তুই বানিয়েছিস, আমি তোকে দিচ্ছি তারপরেও। চিকেন সিঙ্গাড়া তো অনেক খেলাম, আমাকে একটাই। হ্যাঁ, আমিও একটাই। এবার একটু মাটন সিঙ্গাড়া খাই, একটু টমেটো কেচাপ দিয়ে খেয়ে দেখ, দেখি কেমন হয়েছে। তুই খা।
সত্যি কথা বল কেমন আছে? ভিতরে আলু কম, মাটন বেশি, আরও মাটনের চর্বি ব্যবহার করেছে, যেটার জন্য আরো ভালো লাগছে ভিতরটা। মাটন সিঙ্গারাটা ফাটাফাটি হয়েছে। রেসিপি ও আগে দেখিয়ে দিয়েছে, রেসিপিটা তোমরা ট্রাই করো বাড়িতে। বাড়িতে যখন কোনো অতিথি আসবে তাদেরকে মাটন সিঙ্গারা করে খাওয়া, তাই তো? ছিটকে হবে। মাটন সিঙ্গারাটা খুব ভালো হয়েছে। মাসির বাড়িতে কেমন মজা করলি একটু? হ্যাঁ, মাসির বাড়িতে অনেক জায়গায় ঘুরতে গেছি, জিজুর সাথে ঘুরতে গেছি, আর হচ্ছে অনেক আইটেম বানিয়েছি, যেমন ধরো চিড়ের পোলাও বানিয়েছি। মাসির বাড়িতে পুরো রান্না করে খাই কি? একদম, মানে আমার হাতে স্পেশালি বানিয়েছি। চিকেন সিঙ্গারা বানিয়েছিলাম, মাটন না, চিকেন সিঙ্গারা। ওটা খেয়ে জিজু জাস্ট ছিটকে গেছিল। আর হচ্ছে মোমো বানিয়েছিলাম, চিকেন মোমো। ওটা খেয়ে মেশো জাস্ট ছিটকে গেছিল। আর চিড়ের পোলাওটা খেয়ে পিউ জাস্ট ছিটকে গেছিল। তুই যদি সবাইকে শুধু ছিটকাতে গেছিস ওখানে। দিদি জাস্ট ছিটকে গেছিল, মানে এত সুন্দর হয়েছে, আমি নিজে করেছি বলে বলবো না। আর কেক খেয়ে সবাই ছিটকে গেছিল, আমি বলে, কারণ আমি নিজে যেহেতু বানিয়েছি তো সবাই ছিটকে গেছিল। তুই ছিটকালে আবার এখানে কে বসবে জানিস? যে কদিন আমি ঘরে ভিডিও করেছি, পাশের চেয়ারটা তো তুই থাকতিস না, আর খারাপ হলো যে আমি এত কিছু খাচ্ছি তুই থাকতিস না, আমি বলতাম ভিডিওতে। আচ্ছা, তো এই কটাই এতগুলো 4টা আইটেম মোট বানিয়েছি। আর কিছু বানিয়েছিলাম আমি কি করে জানবো? আচ্ছা, মশলা কুলচা সাথে আসলাম বাটার চিকেন। ইয়েস বনু স্পেশাল, অবশ্যই এই লেগ পিসটা হচ্ছে স্পেশালি বুলুলালের। একটু বাটার দি। এগুলো বাটার? হ্যাঁ, বাটার আর ক্রিম, ফ্রেশ ক্রিম আর বাটার। বাস, আচ্ছা আমি একটা লেগ পিস খাই। সেরা হয়েছে ভাই। আসলাম বাটার চিকেন দেখেই লাগছে, মানে জিভে জল চলে আসবে। তোমাদেরকে রেসিপিটা দেখিয়ে দিয়েছি, তোমরা বাড়িতে বানাও, আশা করছি ভালো লাগবে। মশলা কুলচা, ভিতরে স্টাফিং দেওয়া ছিল। একটু খেয়ে দেখি, খেয়ে দেখ। আসলাম বাটার চিকেন সাথে মশলা কুলচা। এই বাটার চিকেনটা না সেরা হয়েছে। চিকেন তো পুরো পারফেক্ট সিদ্ধ হয়েছে, আর বাটার আর ফ্রেশ ক্রিম আর চাট মশলা একসাথে পড়ে একটা অদ্ভুত একটা ফিল হচ্ছে। একদম কুলচার সাথে ভালো লাগছে। আসলাম বাটার চিকেন আর কুলচা। এই একটা মাস মাসির বাড়িতে কি কি করবি? তুই রান্নাই করে গেছিস আর ছিটকেই গেছিস? না, তেমনটা কিছু নয়। গিয়েছিলাম, জিজু নিয়ে গেছিল, জিজু আমাকে আর দিদিকে নিয়ে গেছিল হচ্ছে বিনোদিনী পার্কে, ওটা হচ্ছে রানাঘাটে। আর ওইখানে গেছিলাম, রেস্টুরেন্টে গেছিলাম, সেটা হচ্ছে জিজুর বার্থডেতে। আর মানে বেশ ভালোই মজা করেছি। হ্যাঁ, আর কাঁচরাপাড়া গেছিলাম শপিং করতে। সামনে কি ছিল জানি? কি ছিল? এখন আমার সামনে রয়েছে মশলা কুলচা, আসলাম বাটার চিকেন, সাথে একটু পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে কিছু দেওয়া না, ওই জন্য ভালো লাগছে। একটু চাট মশলা দেওয়া আছে। পয়লা বৈশাখ ছিল, পয়লা বৈশাখে কাঁচরাপাড়া গেছিলাম শপিং করতে। পয়লা বৈশাখ আমাকে মাসি একটা সুন্দর দেখে একটা শু দিয়েছে, জুতো দিয়েছে, আর দিদি মানে দিদি কিনেছে হ্যাঁ। আর হচ্ছে দিদি কিনেছে হচ্ছে 2টো চুড়িদার, আর ওর একটা জুতো কিনেছে, ব্যাস এইটুকুনি। মোটামুটি ভালোই মজা করেছিস। আর দই ফুচকা খেয়েছিলাম। তাই
বেশ ভালোই বুলুলাল ও যেটা একদিন শুক্তো বানিয়েছিলাম, এটা ভুলে গেছিলাম। শুক্তো আমিও খেয়ে ছোট বানিয়েছিলাম। ও কিন্তু মাথা থেকেই বেরিয়ে গেছে, শুক্তো বানিয়েছিলাম আমি, ওটা খেয়ে জাস্ট মেচো কোথায় যে ছিটকে পড়েছে ভগবান জানে। রেজাল্টের আর কতদিন বাকি? মাধ্যমিক রেজাল্ট। যা এটা বলছি তো 28 তারিখে হ্যাঁ মেয়ের। তোর তো চাপ নেই, তুই তো ফার্স্ট হবি মাধ্যমিকে। এবার বুলুলাল হচ্ছে আমাদের ঠিক আছে পশ্চিমবঙ্গ মধ্যে প্রথম স্থান অধিকার এই লেগ পুল করাটা কিন্তু এগুলো উচিত না। আবার লেগের ওপর আবার পুল, মানে পায়ের ওপর পুকুর, পা পুকুর, বাবা। কত কত ভাল লাগছে বলতো, কাকে যে তুই এতদিন পর আমার পাশে বসে খাচ্ছিস। ভাই হয়েছে তো, আমার খুব ভালো লাগছে। সত্যি এতদিন ছিলিস না, মনটাও খারাপ লাগছিল। কি বলি, তোরও মন ভালো লাগছিল না জানি। হ্যাঁ আসার সময় কেঁদেছিলাম মাসিকে ঝরে দিলে, তাই কষ্ট হয়েছিল। 1 মাস ছিলাম মানে বুঝতে পারছো একটা বাড়িতে। ছিলিস কেন তুই? ছিলাম, পরীক্ষা হয়ে গেছে, কি করব ঘরে বসে ঘুরে এলাম। আচ্ছা আমাদের ওই ছোট হাতাটা পাওয়া যায়নি, তাই জন্য মায়ের ওই যেটাতে ছোটবেলা পিঠা তো সেই হাতাটা নিয়ে এসেছি। সাফরান পোলাও, কিশমিশ দিয়ে ব্যাস একই ভাব। ব্যাস ও মাটন কষা, বলবাড়ি গোলবাড়ির মাটন কষা, মাটন ভুনা, কালা ভুনা যাই বলো, পুরো একেবারে অনেকক্ষণ ধরে মাটনটা পুরো কষিয়ে কষিয়ে বানিয়েছে, তেল সেরা কষা হবে। পুরো। এই নে, খা। এক পিসি থাক আর না। আরে তুই আরেক পিস খা না। ওহো ওহ, মাটনটা সেরা হয়েছে দেখতে, দেখতে তো ভালো লাগছে, পুরো তেল কষা। মাটন আর সাফরান পোলাও, ও হো ও ও সিদ্ধ নিয়ে আর কি বলবো, মাটন পুরো পারফেক্ট। আর কিশমিশ দেওয়া আছে সাফরান পোলাওয়ে। এটা আমি আগে শুরু করছি, খা তারপরে তুই শুরু কর। খা খা খা। কেমন হচ্ছে? মিষ্টি পোলাও, মিষ্টি পোলাও, ঝাল কষা মাটন, কেমন খা, কেমন খেতে হতে পারে একবার জাস্ট ইমাজিন করে নাও। স্বর্গ, কোনো কথা হবে না। আর মাটনও পুরো পারফেক্ট সিদ্ধ হয়েছে, হেভি লাগছে খেতে। মাটনের এই কালারটা কি করে আনবে বলো তো? একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দেবে, কষাতে কষাতে ঠিক এরকম একটা কালো ধরনের একটা কষানো কালার চলে আসবে, অনেকক্ষণ কষাতে হবে। পেঁয়াজ যদি বেশি না দাও তাহলে এই কালারটা আসবে না। তাহলে বলতো এত সুস্বাদু রান্না তুই যদি মোবাইলের প্রান্ত থেকে দেখিস তাহলে ভালো লাগে। পুরো তৃপ্তি করে খেলাম। বহুদিন পর বুলুলাল আসলো, এবার থেকে প্রতিদিন বুলুলাল আসছে, থাকবে। এখন তো আর মোটামুটি কোথাও যাচ্ছিস না? হ্যাঁ ঠিক আছে, পরীক্ষাতে ফার্স্ট হওয়ার পর সেই ট্রফি নিয়ে বুলুলালকে দেখা যাবে। আমার তো ভালো লাগে না। তুই যখন ফার্স্ট হয়েছিলিস? আমি ফার্স্ট না, আমি লাস্ট হয়েছিলাম। আমি তো
ফেল করবো লাস্ট করবো। এই দেখো, দেখেছো এখন প্রেস্টিজের জন্য বলছে। না দাঁড়াও, ও যখন বললো কথাটা, এবার তো ওরও মাধ্যমিকের সময় কথাটা বলা উচিত না? কি হয়েছে বল? কি হচ্ছে ভাই? হ্যাঁ ওইসব করে হবে। সেরা খাচ্ছি। এবার ফাটিয়ে মজা। কি হলো? জল খাচ্ছি তারপরে মাথার মধ্যে। আমি মারি না, আমি এরকম এরকম করি। মারি না। শশা খা, হজম হবে। শশা খা। ভালো দেখতে না এটা। খা খা একবারে। ওকে, খাওয়া দাওয়া আমাদের শেষ। এবার আমরা লাস্টে যেটা ট্রাই করব সেটা হচ্ছে বেনারসি লস্যি। এই আবারও নাম ভুল করছি, যতবার এটার ইন্ট্রো থেকে নাম বলা শুরু করেছি তখন থেকে বলছি বেনারসি লস্যি। আমরা বেনারস থেকে এত ভালো লস্যি খেয়ে এসেছি, বলতেই পারছি না। এটা হচ্ছে বেনারসি সিমাই। এটা আমরা জাকারিয়া স্ট্রিট থেকে নিয়ে এসেছি। জাকারিয়া স্ট্রিট থেকে সিমইটা নিয়ে এসেছিস? বানিয়েছিস ঘরে? বানিয়েছি ঘরে। তো এবার তুই ফার্স্টে ট্রাই কর। এই সিমাইটা কিন্তু সম্পূর্ণ আলাদা, বেনারসি সিমাই। মুখে এলো না? আবার নাকি অন্য রকমের একটা টেস্ট। নট ব্যাড। এই এই যে আবার একটা ইংলিশ দিয়ে দিল করে। নট ব্যাড, নট ব্যাড, ভালো। বেনারসি সিমাই। এটাতে এটাকে মা যখন বানিয়েছে তখন এর মধ্যে কোনো চিনি ব্যবহার করেনি। ইয়েস, এর মধ্যে পুরো মিল্ক মেড ব্যবহার করে। ঠিক আছে, তো ওর জন্য হয়তো আলাদা লেগেছে। কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক। এটা মালাই মালাই টেস্ট। এমনি তো চিনির থেকে একটু মিল্ক মেডের টেস্টটা ভালো আসে। গা পাক দেওয়া মিষ্টিটা নয়। না, একবার খেতে হবে। বাস আম্মা। আর সিমাই যেটা রয়েছে, সিমাইগুলোর টেক্সচারগুলোও আলাদা। বেনারসি সিমাই, জাকারিয়া স্ট্রিটের। এই সিমাইটা জানিস তো কিলো হিসাবে বিক্রি হয়। 200 টাকা কিলো মনে হয়, 200 টাকা করে কিলো। নেক্সট ব্লগ জাকারিয়া স্ট্রিট আসছে, রমজান স্পেশাল, ঈদ স্পেশাল। তুই তো যেতে পারিস নি, কারণ মাসির বাড়ি ছিলি। এতক্ষণ ধরে তোমরা দেখলে ভিডিওটা অনেক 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 বড় হয়ে গেছে করে। আবার বড় ভিডিও না বানালে বাজে ভিডিও কেউ দেখে না, বলে দাদা বড় ভিডিও বানাওনি কেন? একদম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে দাও, আর ভিডিওটার নিচে যে কমেন্ট বক্স আছে সেখানে তোমাদের মূল্যবান মতামত জানাও। ওকে, আর ডেসক্রিপশন বক্সে আমার সমস্ত পার্সোনাল প্রোফাইলের লিংক দেওয়া আছে, যাও ফলো করে নাও। আর ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও, কারণ মাটন সিঙ্গারার রেসিপিটা আর চিকেন আসলাম বাটার চিকেন, আসলাম বাটার চিকেন রেসিপিটাও শিখে যাবে। ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও। আর যদি আমাকে ভালো লেগে থাকে, বুড়ুলালকে ভালো লেগে থাকে, সারাদিনের এত রান্না ভালো লেগে থাকে, এত খাওয়া দাওয়া ভালো লেগে থাকে, মাটন সিঙ্গারা ভালো লেগে থাকে, সবকিছু ভালো লেগে থাকে, তাহলে প্লিজ তুই বল। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর সাবস্ক্রাইব বাটনের পাশে যে বেল আইকনটা টুম করে প্রেস করে দাও পরবর্তীকালে নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, সি ইউ সুন। সবাই ভালো থেকো। সোয়া দেখা। টাটা।